नंदनंदन गोपाल जय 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 गुरुदेव।
जय जगतीर गुरु नित्यानंद, जय गौर सुंदर, जय राधा माधव, जय श्याम सुंदर, जय गिरिधारी, जय गोपीनाथ, जय मदन मोहन, जय जगन्नाथ, जय श्री गोपाल, हरे कृष्ण, राधे श्याम, राधे राधे, राधे बोल, निताय गौर, हरि बोल, हरि बोल, हरे कृष्ण। नदिया छड़िया तुम ईशो हे गोरा इन भगवत मंडली माझे नदिया छड़िया तुम सहे बोला भगवत मंडली माझे करुणा
परनी तई चांद संग कोडी पतन भोले होडी बोले पवन तई को हेमंत नंद बहुले चरण पद्म केवली भक्ति सद्म चरण पद्म केवल भक्ति सद्म बंदी सावधान मत गो बंदी मई सब धान मते बंदी मई बंदी मई सब धान मते बंदी मई सब धान दयाल गुरुदे जहरोषादी ए भगत दिया कृष्ण प्राप्ति होते कृष्ण प्राप्ति होते देखो जार दया ते कृष्ण मिले हम श्रवण नाम पर चरण तले जार दया ते कृष्ण मिले जय गुरु श्री गुरु हम चरण नयन गले सदाई गुरु साधु संगे कृष्ण विशेष सजाइले हमार कृष्ण भक्ति नाम करले वैष्णव ठाकुर दयार सागर ए दासे करुणा करी हे दया ए दासे करुणा करी दयाल वैष्णव ठाकुर हरी हरी बोल।
दासे कोला हो दिया मोटो छाया सुख जिया वाले दिया मोटो छाया सोचो ये यावे तुम्हारो चरना छोड़ी तुम्हारो चरना छोड़ी तुमारो सपतिया छे कृष्णा जे तो मारो तुमी दिते पारो तुमारो सपतिया छे कोयामी जे पावाल कृष्णा कृष्णा बोली तो नाल कृष्णा कृष्णा बोली भाई तो पशे पशे भाई तो पशे पशे ओलाम तो तनार कृष्ण कृष्ण बोल भाई तो पशे पशे भाई तो पशे पशे कृष्ण नामे सुंदर हरिसभार मजखने भगवत प्रेम अभिलाषिनी राधारानी स्वरूपा
আমার মাতৃমণ্ডলী এবং আজ এই সংকীর্তন আসরে পরম বৈষ্ণব সমাজ ব্রাহ্মণ মণ্ডলী এবং দেবাদিদেব কৈলাসপতি শঙ্করের অংশভূতা সকল পিতাবর্গের যুগল চরণে বৈষ্ণব চরণে ব্রাহ্মণ চরণে অনন্ত কোটি ভক্তবৃন্দের যুগল চরণে এক কথায় হরিসভায় উপনীত সকল ভক্তির যুগল চরণে বৈষ্ণব বৈষ্ণবী জ্ঞানী সবাকার যুগল চরণে জানাই অসংখ্য ভক্তি বিনম্র সষ্টাঙ্গ ভূমিষ্ঠ প্রণাম বন্দে হহং শ্রীগুরু শ্রীযুত পদকমলং শ্রীগুরু নবৈষ্ণবংশ শ্রীরূপং সগ্রজাতং সহগানা রঘুনাথং নিতন্তং সজীবং সাবৈতং সাবধূতং পরিজন সহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধা কৃষ্ণ পদং সহগান ললিতা শ্রী বিশাখানিতংশ্চ অঙ্গখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচর তৎপ্রদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমো নমো গজনুলম্বিত ভজ কনক দাতো সংকীর্তনৈব গোপীতরু কমলাই তক্ষ কমলাই তক্ষ বিশ্বম্ভর বিজবর যুগধর্ম পালো যুগধর্ম পালো বন্দে জগতে প্রিয় করো করুণায় অবতার হে কৃষ্ণ করুণার সিংহ বন্ধু জগত পাপে জগত পাপে গোপে সব পিকাকান্ত পিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে রাধাকান্ত রাধাকান্ত নমস্তুতে ভক্ত কঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনে শ্রী রাধে বৃন্দাবনে সুশোভানু সুতং দেবী তং দেবী তং নমামি হরি নমামি হরি বৃন্দাই তুলসী দেব বৃন্দাই তুলসী দেব কেশব সুজয় কেশব বিষ্ণু ভক্তি পদে বিষ্ণু ভক্তি পদে সত্য গোটাই নম নম সত্য গোটাই নম নম বঞ্ছা কল্প
पत्र रे भिषा सकल पुत्र कृपा सिंधु भय चयितान पवनि भो विष्णु विभो नमो नमः जयतां सुरतो पंगम मरमंद मति गति मत्सरवश्य पदम भजो श्रीराधा मदन महन श्रीमानदासर परम भीमं शिवात तटस्थितं कर्षनाद निश्चनं गपी श्री गपिनाथ श्री हस्तनं पंचोत्तम कृष्ण भक्त रूप स्वरूपकं भक्तावतारं भक्तखं नमामि भक्त शक्तिकं बोल श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद प्रभु नित्यानंद अद्वैत गदाधर शिव शादी गौर भक्त बिंद जय रूप सनातन भक्त रघुनाथ श्री गोपाल भक्त दश रघुनाथ मुरई छई गोसाईर कोटि चरण वंदन जा होइते विघ्न नाश हाय अभीष्ट पुराण ए छाई को छाई जात मुई तार दास ताश को बारे पावरे ने मरे पंच दास ए छाई को छाई जोबे ब्रजी कोई लावा राधा कृष्ण नित्य लीला करिला प्रभा ओ मंगलाचरणी सर्वे समर्पण करे प्रणाम दिया श्री गुरु वैष्णवेर राना चरणे धरी तते परे बंदी महामुनि बेश देवेर चरण जिनि कृपा करिये भगवत कइलेन प्रणयन ते परे बंदी महामुनि सुखदेवेर चरण कृपा करे भागवत करिलेन कीर्तन ते परे बंदी महाराज परीक्षितेर चरण जिनि कृपा करे भागवत कइलेन आस्वादन सबकार चरणीते नमी बाजबा कृपा करे चरण धूलि देह एकबा आत्म गुरु माता बंदी पितार चरण जादेर करुणाय मोरा देखिलाम आजे मत्त भुवन शिक्षा गुरुर दीक्षा गुरुर चरणे जानाई प्रणाम जादेर करुणाय गाई मधुर हरिनाम आमार आसने बैसे जत महाप्रभुर भक्त सबार चरणे प्रणाम करि होइया अनुरक्त चरण धूलि दिया मोरे करिबेन कृपा बारिदान प्रेमानंदे बाहु गुले बोलो हरिनाम निदाय गौर हरि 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 उरि पागल म प्रेमानंदे एक बार बोलो मधुमाखा कृष्ण ना उरी पागल मन प्रेमानंदे एक बार बोलो मधुमाखा कृष्ण ना उरी पागल मन प्रेमानंदे एक बार बोलो मधुमाखा कृष्ण ना नाम समन पवन सब जुड़े जाए पूर्ण हई मनस्था
प्रेमानंदे एक बार बोल मधुमाखा कृष्ण ना पागल मन हरि नामेर नाइरे तुलना तप तैले बसे करे नाम भक्त सुधना हरि नामेर कोने अजामिले ब्राह्मण प्रेमानंदे एक बार बोल मधुमाखा कृष्ण ना पूरी पागल प्रेमानंदे एक बार बोल मधुमाखा कृष्ण पूरी पागल आज प्रेमानंदे एक बार बोल मधुमाखा कृष्ण राधे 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 हरि बोल हरे कृष्ण आपनादेर कृपाय आपनादेर साहाज्य सहयोगिताय आपनादेर अक्लान्त परिश्रमेर फल गाछे एमन भावे फल धरेछे सेई फल पेके पेके पड़छे आर जारा बुद्धिमान व्यक्ति चालाक गाचे फल पेकेछे तो ओखाने गेलेई गाछेर तोलाते गेलेई मनेर आनंदे आमादेर मनोरम पाका पाका फलगुलोके केउ पेड़े खाबो केउ कुड़िए खाबो केउ बा गाछटाके एकटु नाड़ा दिले जखन गाछ थेके पाका फल पड़बे নিজ বদনে আস্বাদন করে জীবনকে ধন্য করব আজ সেই পাকা ফলগুলো আপনারা বদনে আস্বাদন করছে না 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 আম আনারস কলা এসবের কথা বলছি যে ফল মানুষকে এপার থেকে ওপারে নিয়ে যায় যে ফল একবার যদি আপনার ভাগ্য গুণে আপনি পেয়ে যান আর কাউকে লাগবে না আপনি ওনা সেই ভগবত প্রাপ্তি বৈকুণ্ঠ প্রাপ্তি সর্বাগ্রে যে কথাটা না বললে নয় আমার জীবন ধন্য হয়ে গেল আমার জন্ম ধন্য হয়ে গেল আমার এই মানব দেহ পেয়ে পৃথিবীতে আশা হোধ হয় এতদিনে গোবিন্দের কৃপা হলো আজকে আপনাদের এই এমন একটা সুন্দর এত সুন্দর পরিবেশে এত সুন্দর জায়গাটাতে এলাম মহাপ্রভুর হয়তো এতদিন কৃপা হচ্ছিল না গিরিধারী গোপালের হয়তো এতদিন কৃপা হচ্ছিল না তাই আপনাদের মতো সাধু গুরু বৈষ্ণব ভক্ত মণ্ডলীর চরণ দর্শনের সৌভাগ্য আমার হয়নি যেখানে এলাম সে জায়গাটার নাম শুনে নামটা উচ্চারণ করলে বৈকুণ্ঠ প্রাপ্তি হওয়া যায় গো মা আপনাদের কি জন্ম ধন্য জানে আপনাদের পূর্বপুরুষ যারা গুরুজন পিতা মাতা ঠাকুরদা ঠাকুরদার বাবা তারা কি জ্ঞানী মানুষ ছিলেন এখন যদি থাকতেন আমি সষ্টাঙ্গে প্রণাম করে চরণ ধুলি মাথায় নিতাম সর্বঙ্গে মেখে নিতাম ময়না থানাতে অনেকগুলো গ্রাম আছে এই অনেকগুলো গ্রামের মাঝখানে আপনাদের গ্রামের এত সুন্দর নাম ভগবত ধামের নাম বৃন্দাবন চক রেখে দিয়েছে বলিয়ে বৃন্দাবন ধাম কি একটু আওয়াজ কম কম হচ্ছে মনে হচ্ছে ও বুঝতে পেরেছি আজকে একাদশী আছে তো আমি জানি ব্যাটারি ডাউন আছে আজকে চিন্তা নেই তিন ঘন্টা ব্যাটারি একবারে পাওয়ার দিয়ে দেন
तो भगवान अपने एखे आसार जो हमार गिरिधारी गोपाल परम आराध्य तिनी की करेछेन आमादेर सम्प्रदाय के एक परीक्षा करछिलेन जानेन मा ना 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 जे से पंडा नय जेई ना बलाई पंडार ब्रिज पेरियेछे आमादेर गाड़ी गाड़ी बिगड़े गिये बोले आमरा जाबो ना गाड़ी बोलछे ओई भगवत धामे जेते गेले आमादेर भक्ति दरकार आमरा अनेक बिये बाड़ीते गियेछि गाड़ी गाड़ीटा बोलछे गाड़ीटा গাড়িটা বলছে বিয়ে বাড়িতে গিয়ে অনেক জিনিস খেয়েছি সেখানে অনেক গন্ধ শুকেছি শ্রাদ্ধ বাড়িতে গিয়ে অনেক কিছু খেয়েছি অনেক কিছু গন্ধ শুকেছি তাহলে শরীর অপবিত্র পবিত্র হয়নি তাহলে যেখানে আমি অপবিত্র সেখানে বৃন্দাবনে যাব কি করে গাড়ি বলে বলাই পন্ডা পেরিয়েছি এরপরে কোনো পন্ডাকে পেরোতে পারবো না রাধে রাধে জয় গৌর প্রভানন্দে হরি বল राधे राधे तो संगे संगे आमी कोले कोरे बसे आछी भगवान के माने एकदिके भगवत तत्व आपनादेर आलोचना हबे श्रीमद भगवत गीताओ रयेछे आर श्रीमद भागवत रयेछे दुई ग्रंथ के जड़िए धरे आमी बसे आछी आमी बोललाम तुई गाड़ी जाबी ना बोले कि आमार भगवान जाबे ना नाकि बोलेन आमार सब वैष्णव बिंदुरा बोलछे হ্যাঁ গোসাই গাড়ি থেকে নেমে পড়ুন ও যখন যেতে চাইছে না ওইখানেই থাক আমরা যে করে হোক বৃন্দাবন চকে পৌঁছে যাব কেন ভগবান কোলে আছে মানে মা তো চলুন যাই একটা গান গিয়ে নি আধার জানি একাই আমি খুঁজি গো তোমায় হাতে পার করে নিও গো দয়া হাতে পার করে নিও গো বৃন্দাবন চকে বসে আছি পশ্চিম মেদিনীপুরের ময়না থানায় পশ্চিমবঙ্গের হরিবোল হরিবোল হ্যাঁ আমি পশ্চিম মেদিনীপুর থেকে এসেছি কিন্তু আপনাদের এটা পূর্ব মেদিনীপুর তাই না তো রাধে রাধে সকালে স্নানে গেলে পূর্ব দিকে ভগবান সূর্য নারায়ণের দিকে মুখ করে প্রণাম করতে হয় তো মেদিনীপুর একটাই ছিল আমরা সবাই এক মেদিনীপুরেই ছিলাম তো সরকার বাহাদুর
দুটো আলাদা করে দিয়েছে, কিন্তু হৃদয়কে কি আলাদা করতে পেরেছে? সাহস করে তো বলতে পারি মেদিনীপুরে জন্ম নিয়েছি, যেখানে ক্ষুদিরামের জন্ম, তাই না? তাই মেদিনীপুরের মানুষ হয়ে একটা কথা বলি, বৃন্দাবনে কারা গিয়েছেন, অর্থাৎ উত্তর প্রদেশ রাজ্য ভারতবর্ষেরই মধ্যে কারা কারা গিয়েছেন একটু হাত তুলুন তো। বৃন্দাবন কারা কারা গিয়েছে? বাবা, আমার বাবারা গিয়েছেন তো ভালো, যারা বৃন্দাবন গিয়েছেন ভালো, আর যাননি পরে যাবেন, অর্থাৎ এই বৃন্দাবন থেকে লীলাক্ষেত্র বৃন্দাবনে যাবেন। অনেকে বলে ভগবানকে এখনো দেখা যায় না, ভগবানকে আস্বাদন করা যায় না, বোঝা যায় না, অনুভূতিতে পাওয়া যায় না, আর ভগবানের বাঁশিও নাকি এখন আর বাজে না। যদি বৃন্দাবনে আপনাদের এই গ্রামের পবিত্র মাটিতে বসে বলে গেলাম, যদি বৃন্দাবনে কখনো যান সেই সৌভাগ্য হয়, যারা গিয়েছেন ভালো আবার পুনরায় যাবেন, আজও তার বাঁশি শোনা যায়। কেউ যদি শুনতে চান ভগবানের বংশীর ধ্বনি, কেউ যদি শুনতে চান রাধারানীর নূপুরের ধ্বনি, কারা কারা শুনবেন একটু হাত তুলুন তো দেখি, শুনতে চান কারা কারা? ও বাবা, সবাই শুনবেন, ভগবান বলে ও বাঁশি শোনানোর জন্যই তো আমি আছি রে, একবার এসে দেখ না শুনতে পাস কিনা। তো বৃন্দাবনে গেলে কি করবেন, কি করলে শোনা যাবে? কমপক্ষে তিন রজনী থাকবেন, তিন রজনী, আর তিন রজনীতে আপনাকে একটা কাজ করতে হবে, না না টাকা পয়সা দিতে হবে না, ফ্রি অফ কস্ট। হ্যাঁ, বৃন্দাবনে যখন থাকবেন, বৃন্দাবনে আপনার বিছানাতে রাতের বেলা যেন কেউ না থাকে, বোঝা গেল? আপনি একা বিছানাতে থাকবেন, আপনার এই কানটা মাটির পরে, ভূমির পরে, ব্রজভূমির পরে এমনি করে রেখে ঘুমোবেন। না না, আরাম করার জন্য বালিশ মাথায় দিলে হবে না, ওটাকে সরাতে হবে, একবারে ভূমি পরে এই কানটা রেখে এমনি করে শুয়ে থাকুন। তাই বলে নাক ডাকলে হবে না, রাত্রি ১২টা থেকে ৩টে একবারে জেগে কাটাতে হবে, না বাইরের কেউ বুঝতে পারবে না, সবাই জানবে নিজের ভজনের কথা, ওরে মা না বলবি যথা তথা, রাধে রাধে, স্বামীকেও বলবে না স্ত্রী কি করছে, আর স্ত্রীও বলবে না স্বামীকে আজকে রাত্রে কি করবে। সে বিছানাতে একা থাকবে, কানটাকে ভূমির পরে রেখে ঘুমিয়ে পড়বেন, না না কৃষ্ণ নাম চলবে না, মনে মনে রাধা নাম জপ করবেন, আর শ্রীমতী রাধারানী গোবিন্দের বামে কেমন দাঁড়িয়ে থাকেন যুগল রূপটা মনে ভাববেন, অন্তরে শুদ্ধ ভক্তি থাকবে, বাড়ির কথা ভাববেন না, বৌমা বোধহয় দিলনি দিলনি, গরুগুলাকে জল বোধহয় বৌমা দিলনি, এগুলো ভাববেন না, ব্রজধামে ব্রজের ভাবে থাকবেন। তিন রজনী থাকবেন, তিন রজনীর মধ্যে কোনো না কোনো দিন শুনতেই পাবেন রাধা রানীর নূপুরের ধ্বনি। শুনে আবার সকালবেলা উঠে বলবেন না মেজ বৌদি জানু কালকে আমি নূপুরের ধ্বনি শুনেছি, ওই প্রথম এবং শেষবার শুনে রেখে দেন। যদি বলেছেন ভগবানের প্রতি ভালোবাসা বিশ্বাস রাখতে হবে, ও মায়েরা কারো সঙ্গে যদি কারো প্রেম হয়ে যা, সে কি তার অন্তরের গোপন কথা ভালোবাসার কথা অন্য কাউকে বলে রে মা? বলবে না, সমস্ত কথা যদি অন্তরে রেখে দাও তবে ভালোবাসা গাঢ় হবে, প্রেম গভীর হবে, সেই কৃষ্ণ দয়াময় আপনাকে ওই তিন রজনীর মধ্যে বংশীর ধ্বনি শুনিয়ে দেবে। আপনি নিজের কানে শুনবেন এখনো কৃষ্ণ ভগবান বংশীর ধ্বনি করে শ্রীমতী রাধারানীকে অভিসারে ডাকেন, এসো রাধে। তাই ভাববেন না কখনো ভগবানকে পাওয়া যায় না, তিন রজনীর মধ্যেই অন্তরে শুদ্ধ ভক্তি থাকবে, নাহলে বাড়ির কথা ভাববেন আর নাক ডেকে ঘুমোবেন, বলেন ঠাকুর মশাই ও গোসাই কোথা তো শুনতে পেলাম না। এখনো ভগবান লীলা করেন, অদ্যাবধি লীলা করে আমার শ্যামরায়, কোনো কোনো ভাগ্যবাণী তাহা দেখিবারে বা কে বলতে পারে,
ওই ভাগ্যবানের মধ্যে আপনি পড়ে যাবেন না। বলিয়ে শ্যাম সুন্দর কি জয়, কানাইয়া লাই কি জয়, রাধা রমণ মদন মোহন ওহে কি জয়।